এটাই আমি বলতে চাইলাম। একটু পড়লে পুরোনো গান মানে কাহানির মধ্যে থেকে এই জিনিসটা আমি একটু বাইরে করলাম। ভালো যদি যদি ভালো লাগে, যদি আমাকে যদি বলেন যে আচ্ছা আর ভালো ভালো ভিডিও করেন, তাহলে একটু লাইক শেয়ার করুন। আমার মনটা কানে বলে তোমার আশায় মনটা ভরে, তুমি হাসলে আমি বলে তুমি বিদেশ 10 দিন 20 দিন পর চুরি কিন্তু তোমার কাছে চাইবে, চুরি নিয়ে আমি এটা জিনিসটা করলাম। চুরিটা চাইবে, চুরি চাইবেই, যার পকেটে যা মা চুরি এখন তোমাকে দিতে পারবো না। মেয়েদের মন কি করে গলাইতে হয় এটা শুনে রাখো, মেয়েদেরকে দেখাবে, মেয়েদের বেশি লাইক শেয়ার করবে। এটা যদি মানে অ্যাকচুয়ালি তোমার লেগে 20 তারিখ চুরির বান্ডিল পাঠাবো আমি।